বিসমিল্লাহ। টাইম টেবিলত দরকার নাই যেতে ফিশকিন কক্সত সামুদ্রিক মাছ পাই। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এই লাইনের অর্থ হলো সময়ের আর দরকার নেই, যে কোনো সময়ে ফিশকিন কক্সে সমুদ্রের মাছ পাবেন। এমন প্রতিবাদ দিয়ে কক্সবাজারে যাত্রা শুরু করেছে এই প্রতিষ্ঠানটি। শনিবার বিকেলে নতুন ফিশারিপাড়া বিমানবন্দর এজি টাওয়ারের বিপরীতে মনোরম জায়গায় বর্ণাঢ্য এক আয়োজনের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের যাত্রা করে, যেখানে অনলাইন কিংবা অফলাইনে সবসময় সার্ভিস দিতে মুখিয়ে থাকবে প্রতিষ্ঠানের কর্মীরা। তাতে সময় যেমন বাঁচবে, তেমনি আপনার দৈনন্দিন কর্মক্ষেত্রে চাপ কমতে সাহায্য করবে। উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিদের মতেও এমন ব্যতিক্রমী উদ্যোগ মানুষের প্রশংসার দাবি রাখে, যেখানে তাদের ব্যক্তি জীবনে বড় অবদান রাখবে। কক্সবাজারে ফিশকিং কক্স এটা ব্যতিক্রম উদ্যোগ, একটা নতুনত্ব নিয়ে আসছে। যারা এই উদ্যমী উদ্যোক্তা রয়েছে আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। কক্সবাজার এটা নতুন সংযোজন। আমি মনে করি কোয়ালিটি এনশিওর করতে পারলে এবং রিজনেবল প্রাইস যদি হয় এবং সময় মতো একদম টাইমলি আমি যদি আমার পণ্যটা হাতে পাই, তাহলে আমার মনে হয় এটা অগ্রসর হবে। ফিশ কক্স নামে যে প্রতিষ্ঠানটি এখানে হয়েছে, আমি মনে করি কক্সবাজারের যে চাহিদা, এই চাহিদা পূরণে যে ওনারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর মতে একজাক তরুণ নিয়ে যাত্রা করা প্রতিষ্ঠান মানুষের সেবায় সর্বদা কাজ করে যাবে, যেখানে রাত বিরেতে আপনার দুয়ারে সেবার ব্রত নিয়ে ছুটতে পিছপা হবে না। আমাদের মাছ আমরা নিজেরা গিয়ে কালেকশন করি, আমরা নিজেরাই ডোর টু ডোর সাপ্লাই করি এবং আমরা সাপ্লাইয়ের হিসেবেও আমরা নিজেরাই গিয়ে আপনাকে প্রোডাক্ট এনশিওর করে দেন আপনার সেবাটা আমি কনফার্ম করি। মূলত ফিশকিন কক্স এই প্রতিষ্ঠানের মূল শাখা চট্টগ্রাম। চাহিদার মাপকাঠিতে কক্সবাজারের শাখায় তাদের যাত্রা হয়েছে। গ্রাহকদের মানসম্মত উত্তম সেবায় তারা বদ্ধপরিকর। যখন আপনার ঘরের কেউ থাকবে না, আপনার মাছের প্রয়োজন, সেই মুহূর্তে আমাদেরকে কল দিলে আমরা সরাসরি আপনার বাসায় মাছ পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং কক্সবাজার হোটেল মোটর জোনে যে মাছের চাহিদা আমরা এটা পূরণ করতে বদ্ধপরিকর এবং আমরা চেষ্টা করব ভালো মাছ এবং সামুদ্রিক মাছ, তাজা মাছ আপনাদেরকে দেওয়ার জন্য। সময়ের অপচয় থেকে বাঁচতে হলে ফিশকিন কক্সের সেবা নিতে আজও যোগাযোগ করতে পারেন আপনিও। নিউজ ডেস্ক, পেনুয়া।